কাশিদাসী মহাভারত ভীষ্ম পর্ব 10 তৃতীয় দিনের যুদ্ধ। মুনি বলে অবধান কারোহ রাজন, এতেক শুনিয়া কথা অম্বিকা নন্দন। হরিষে পুরিল তনু সানন্দ হৃদয়, জিজ্ঞাসিল সঞ্জয়েরে করিয়া বিনয়। তবে কি করিলা কহ ধর্মের তনয়, বিস্তার করিয়া মোরে শুনা সঞ্জয়। সঞ্জয় বলেন রাজা কর অবগতি, সংগ্রামেতে পরাভব পাইল পাণ্ডুপতি। শিবিরে আইল রাজা হইয়া দুঃখমন, সভা করি সভাতে বসিল সর্বজন। ভীমসেন ধনঞ্জয় মাদ্রীর নন্দন, আর সবে বসিলেন মহাযোধগণ। ঘটোৎকচ বিরাট দ্রুপদ নরপতি, ধৃষ্টদ্যুম্ন সাত্যকী আদি যদুবংশপতি। সভা করি নিভৃতে বসিল সর্বজন, গোবিন্দে চাহিয়া বলে ধর্মের নন্দন। অবধান শুন দেব যাদব ঈশ্বর, অকারণে ভীষ্ম সহ বাড়াইলা সমর। মহারাজা দুর্যোধন অনেক সহায়, যিনিবারে কার শক্তি আছয় তাহায়। আপন উপায় কিছু না চিন্তি অন্তরে, পিপিলিকার পাখা যেন মরিবার তরে। ভুবন বিজয়ী বীর গঙ্গার নন্দন, বানেতে জর্জর সব কইল সৈন্যগণ। ধৃষ্টদ্যুম্ন আদি মহারথী যত যত, বানেতে জর্জর সব কইল সৈন্যগণ। ধৃষ্টদ্যুম্ন আদি মহারথী যত যত, বানেতে সবারে ভীষ্ম করিল ব্যতীত। মহারথী পদাতিক যত সৈন্যগণ, কথঞ্চিত প্রাণ লয়ে আছে সর্বজন। ভীষ্ম সেনাপতি আর দুর্জয় কৌরব, কাহার শোকতি তারে করে পরাভব। আপন উপায় আমি চিত্তে না গণিনু, আগু পাছু না গণিয়া যুদ্ধে প্রবেশিনু। আজ্ঞা কর জগন্নাথ করি পরিহার, যুদ্ধে কার্য নাহি যাব অরণ্য ভিতর। হৃদয় ভাবিয়া তবে কহে যদুবীর, কেন এত ভাব তুমি রাজা যুধিষ্ঠির। তুমি হেন মহারাজা নৃপতি প্রধান, তুমি হেন বল রাজা কি বলিব আনো। ক্ষত্রধর্ম শাস্ত্রমতো জান সর্বনিত, জানিয়া শুনিয়া কেন রণে হও ভীত। পূর্বাপর আছে কহে শাস্ত্রের বিধান, গুরু লঘু সংগ্রামেতে একই সমান। মাতুল শ্বশুর পিতা ভাই বন্ধুজন, জ্যেষ্ঠতাৎ পিতামহ আদি গুরুগণ। শিক্ষা দীক্ষা দ্বিজ মুনি গুরু যতজন, যে হোক সংগ্রামেতে করিব নিধন। ইহাতে অধর্ম নাহি বেদের বচন, জানিয়া শুনিয়া কেন হও ভীত মন। স্বরূপ কহিল ভীষ্ম গঙ্গার কোমর, সংগ্রামে দুর্জয় বীরজমের শোষর। কাহার শোকতি তারে করিতে নিধন, তার মৃত্যু পূর্বের আমি করেছি চিন্তন। উপায়ে মারি ভীষ্মে নয়নে দেখিবে, প্রকারেতে দ্রোণাচার্য নিধন হইবে। প্রকারেতে সবারে পাঠাবো জমালয়, আমার বচন রাজা কভু অন্য নয়। আকাশ ভাঙ্গিয়া পড়ে ক্ষিতি জলে ভাসে, তথাপি বচন মোর না হয় বিনাশে। চন্দ্র সূর্যপাত হয় দৃষ্টি নাহি চলে, তথাপি বচন মোর নহিবে বিফলে। এত বলি প্রবোধিল ধর্মের নন্দনে, ধৃষ্টদ্যুম্ন প্রতিজ্ঞা করিল ততক্ষণে। কালিকে সংগ্রামে মোর দেখিবে প্রতাপ, মত্তহস্তি প্রহারয়ে হেন ক্ষুদ্র সাপ। দ্রোণাচার্যে বাণে কালী করিব নিধন, আমার প্রতিজ্ঞা কভু না হয় খণ্ডন। তবে ভীম ধনঞ্জয় আদি বীরগণে, প্রতিজ্ঞা করিল সবে কৌরব নিধনে। সঞ্জয় বলেন শুন অম্বিকা নন্দন, রজনী প্রভাতকালে কুরু পাণ্ডুগণ। দুই দলে সাজে নানা বাদ্যগণ বাজে, বাদ্যের শব্দে কম্প হইল সর্বরাজে। ডগর ডিন্ডিমি বাজে কাংস করতাল, অসংখ্যা দুন্দুভি বাজে বাহুক রসালো। ভেলি ঝাঝরি আদি বাজে বাদ্যগণ, দুই দলে বাদ্য বাজে না যায় লিখন। রথী মহারথী গজ পদাতি প্রচণ্ড, আশোয়ার হাতে গদা খর্গ যমদণ্ড। লক্ষ লক্ষ মহারথী সঙ্গে আশোয়ার, বহের অগ্রেতে ভীষ্ম গঙ্গার কুমার। বাম শৃঙ্গে কৃতবর্মা বীর সোমদত্ত, দক্ষিণ শৃঙ্গেতে ভগদত্ত মহাসত্য। দ্রোণ অশ্বত্থামা আর প্রতীপ নন্দন, ভূরিশ্রবা সুশর্মাদি যত রাজগণ। ভীষ্মের রক্ষক পাশে সংগ্রামে নির্ভয়, মধ্যে দুর্যোধন রাজা গান্ধারী তনয়। 59 সহোদর সঙ্গে পরিবার, মহাবীর্যবন্ত রণে যম অবতার। বহু করি সাজিলেন কুরু নরপতি, শুনি অর্জুনেরে আজ্ঞা দিল পাণ্ডুপতি। শীঘ্রগতি বহু করি সাজহ সত্তর, কুরুবীরগণেরে পাঠাও জমঘর। আজ্ঞামাত্র ধনঞ্জয় মহাবিচক্ষণ, প্রচিল বিচিত্র বহু না হয় বর্ণন। যথাযথ স্থানেতে রহিল বীরগণ, বিবিধ বাদ্যের শব্দে পুরিল গগন। দুই দলে দিব্য অস্ত্র করে বরিশন, প্রলয়ের কালে যেন বর্ষে ঘোর ঘন। মহাবীর ধনঞ্জয় সংগ্রামে প্রচণ্ড, হাতেতে গান্ডীব ধনু যেন যমদণ্ড। দিব্যমূর্তি অঙ্গ শ্যাম রাজীবলোচন, বিচিত্র কবচ অঙ্গে অরুণ বরণ। পূর্ণবিধু মুখচন্দ্র সুকোমল তনু, বিচিত্র কুণ্ডল কর্ণে যেন শোভে ভানু। ততোধিক রূপ কৃষ্ণ দেবকীনন্দন, কপিধ্বজ রথখান বিচিত্র শোভন। বহের অগ্রেতে হইলা বীর ধনঞ্জয়, প্রভাতে সূর্যের যেন হইল উদয়। দেখিয়া মোহিত হইল কুরু সৈন্যগণ, আছুক যুদ্ধের কার্য হইল অচেতন।
দ্রোণের অগ্রেতে হইল ধৃষ্টদ্যুম্ন বীর, বিচিত্র কবচ অঙ্গে সংগ্রামে সুধীর। ধৃষ্টদ্যুম্নে দেখি বীর সংগ্রামে প্রচণ্ড, হাতেতে লইল যেন কাল যমদণ্ড। আকর্ণ পুরিয়া দিল ধনুকে টঙ্কার, মহাশব্দ হইল যেন পর্বত বিদার। এককালে লক্ষ লক্ষ শঙ্খের নিঃসন, দুই দলে প্রবেশিল করিবারে রণ। অন্য অন্য সৈন্যেতে হইল হানাহানি, দুই দলে রণে পড়ে অনেক বাহিনী। অনেক পড়িল রথী রথ হাসোয়ার, কোটি কোটি মত্তগজ পদাতি অপার। ধ্বজচ্ছত্র পতাকায় মেদিনী পুরিল, অশোক কিংশুক যেন বসন্তে ফুটিল। কনক কুণ্ডল মণি মুকুট অপার, ক্যায়ুর কনক দিব্যমণি রত্নহার। কোটি কোটি বীর দুই দলে দিল হানা, খরস্রোতে বহে নদী রুদিরের ফেনা। নর গজমুণ্ড ভাসে রোকত উপর, অসংখ্য কর্দমে লুঠে হাতে ধনুস্বর। তবে দ্রোণ মহাবীর হাতে ধনুস্বর, হানয়ে পাঞ্চাল সৈন্য সংগ্রাম ভিতর। শুষ্কবন দহে যেন কালাগ্নি অনলে, ভঙ্গ দিল সৈন্য দেখি দ্রোণ মহাবলে। ক্রোধ হইল ধৃষ্টদ্যুম্ন সংগ্রাম ভিতরে, নানা অস্ত্র বৃষ্টি করে দ্রোণের উপরে। শেলশুল শক্তি জাঠা মুসল মুদগর, ভৈরব পরিঘ আদি অসংখ্য তমর। অস্ত্রে অস্ত্র কাটি দ্রোণ কইল নিবারণ, বায়ুতে উড়ায় যেন মেঘ বরিশন। বান কাটি দ্রোণ বীর পুরীর সন্ধান, বানেতে কাটিয়া রথ কইল খান খান। কবচ ভেদিয়া বান অঙ্গে প্রবেশিল, বজ্রেতে পর্বত যেন ইন্দ্রে বিদারিল। সর্বাঙ্গে রুধির বহে হইল অচেতন, রথ লইয়া সারথি পলায় ততক্ষণ। দ্রোণের বিক্রমে স্থির নহে কুঞ্জন, ভঙ্গ দিল পাঞ্চালের যত সৈন্যগণ। হাহাকার শব্দ হইল পাণ্ডবের দলে, প্রলয় সময়ে যেন সমুদ্র উথলে। আশ্বাসিয়া সর্বসৈন্যে বীর বৃকোদর, দ্রোণশিষ্য প্রবেশিল করিতে সমর। দিব্য দিব্য বাণ বীর করে বরিশন, ভয়ঙ্কর মূর্তি বীর পবন নন্দন। নলবন ভাঙ্গে যেন মত্ত করিবর, কেশরী বিহরে যেন গজেন্দ্র উপর। একেশ্বর দ্রোণ সৈন্য কইল লণ্ডভণ্ড, ক্ষুদ্র মৃগী মারে যেন কেশরী প্রচণ্ড। শত শত গজবাজি পদাতি অপার, সংহারিল বৃকোদর পবন কুমার। ভয়ঙ্কর মূর্তি ভীম পবন নন্দন, ভীমে দেখি ভঙ্গ দিল সর্বসৈন্যগণ। ভঙ্গ দিল দ্রোণ শল্য কেহ নাহি রয়, ক্রোধ করি আইল অশ্বত্থামা মহাশয়। ডাক দিয়া বৃকোদরে বলিল বচন, ক্ষণেক রহিয়া যুদ্ধ করহ এখন। ক্ষুদ্র জীব মারি তোর এত অহংকার, আমার হস্তেতে আজি হইব সংহার। এত বলি অশ্বত্থামা পুরীর সন্ধান, বানে বান কাটিয়া করিল খান খান। পুনর্বার অশ্বত্থামা পুরীর সন্ধান, ভীমের উপরে মারিলে 10 বাণ। 10 গোটা বাণ আসে কাল সহচর, মহাশব্দ করি আসে ভীমের উপর। হাসি বৃকোদর বীর পুরীর সন্ধান, বানে বাণ হানিয়া করিল 2 খান। বাণ ব্যর্থ গেল বীর হইল ক্রোধমন, পুনর্পি দিব্য অস্ত্র করে বরিশন। একেবারে ছাড়ে বীর সহস্র তোমর, অস্ত্রমুখে বৃষ্টি হয় মুসল মুদগর। অস্ত্র দেখি পাণ্ডুসৈন্য বিস্ময় হইল, হাহাকার করি সবে প্রমাদ গণিল। আকাশে আইসে যেন প্রলয় তপন, বজ্রের নিঃসন শুনি অস্ত্রের গর্জন। মহাবীর বৃকোদর সমরে প্রচণ্ড, ভল্ল বানে অস্ত্র কাটি কইল খণ্ড খণ্ড। আকাশেতে প্রশংসা করয়ে দেবগণ, সাধু বৃকোদর বীর পবন নন্দন। তবে ভীম মহাবীর পুরীর সন্ধান, অশ্বত্থামা উপরে মারিল 10 বাণ। 4 বাণে ধ্বজচ্ছত্র কাটিয়া পারিল, 2 বাণে সারথিরে জমঘর নিল। বিরত হইয়া বীর ক্রোধিত অন্তরে, গদা ঘুরাইয়া বীর যায় মারিবারে। 4 অশ্ব মারিল মারিয়া গোদাবাড়ি, সারথিরে গোদাঘাতে ভূমিতলে পারি। সারথি তুরঙ্গ রথ চূর্ণ হইয়া গেল, গদা হাতে করি বীর ভূমিতে নামিল। অশ্বত্থামা ভীমদোহে হইল মহারণ, দোহাকার গোদাযুদ্ধ না হয় গণন। কতক্ষণে 2 জনে গদা প্রহারিল, মাথে হানি 2 বীর ভূমিতে পড়িল। শীঘ্রগতি আনি রথ যোগায় সারথি, রথে করি নিল অশ্বত্থামা মহারথী। সর্বাঙ্গে রুধির বহে পবন নন্দন, তথাপি অক্ষম বীর নহে কদাচন। ভয়ঙ্কর গদা হাতে দুর্জয় শরীর, মস্তক ভাঙ্গিয়া কারো বুক কইল চির। গোদার প্রহারে মারে লক্ষ লক্ষ বীর, ভীমের বিক্রমে ভঙ্গ দিল কুরুবীর। ক্রোধ হইল দ্রৌণীবীর সমর ভিতরে, শত শত বাণ মারে ভীমের উপরে। গদা ফিরাইয়া অস্ত্র কইল নিবারণ, বায়ুতে ভাঙ্গিল যেন মেঘ বরিশন। শীঘ্রগতি রথ আনি যোগায় সারথি, লাফ দিয়া উঠে তাহে ভীম মহারথী। জয়বাদ্য বাজাইল পাণ্ডবের দলে, নানা অস্ত্রবৃষ্টি তবে করে কুতূহলে। ভীমের বিক্রমে কুরুগণ নহে স্থির, ক্রোধ হইয়া আগু হইল ভূরিশ্রবা বীর। ভূরিশ্রবা দেখি সহদেব লইল বাণ, বৃহন্নল ধেয়ে তার কইল পরিত্রাণ। বৃহন্নল সহদেবে হইল মহারণ, দোহে দোহাপরি কইল বাণ বরিশন। ক্রোধ হয় সহদেব সমর ভিতরে,
অষ্টবানে বিন্ধে বৃহন্নল কলেবরে, চারি বানে ধ্বজচ্ছত্র কাটিয়া পারিল, দুই বানে সারথিরে পোড়ানে মারিল, গদা হাতে করি বীর ভূমেতে পড়িল, বেগে ধেয়ে সহদেবে মারিতে আইল, খুরুপা বান সহদেব এড়িল প্রচণ্ড, বৃহন্নল বীরেরে করিল খণ্ড খণ্ড, মহাবীর বৃহন্নল পড়িল সমরে, তার ভাই বৃহদ্রথ আইল ক্রোধ ভরে, ডাক দিয়া সহদেবে বলয়ে বচন, তোমার শনিতে ভাইয়ের করিব তর্পণ, এত বলি আকর্ণ পুরিয়া এরে বান, অষ্টক তোমর মারে পুরিয়া সন্ধান, শূন্যেতে উঠিল অস্ত্র প্রলয় প্রচণ্ড, রথধ্বজ কাটিয়া করিল খণ্ড খণ্ড, চারি অশ্ব মারিল মারিয়া চারি বান, দুই বানে সারথিরে কইল চারিখান, অর্ধচন্দ্র বানে তার শিরশ্ছেদ করিল, রথ হইতে বৃহদ্রথ ভূমেতে শোভিল, এক স্থানে দুইজন সমরে পড়িল, সুমেরুর শৃঙ্গ যেন ভূমেতে পড়িল, হাহাকার শব্দ হইল কৌরবের দলে, হাতে বস্ত্র সহদেব নাচে কুতূহলে, সহদেবের বিক্রমে ত্রাসিত কুরুগণ, ক্রোধ হইল ভীষ্মবীর গঙ্গার নন্দন, মহাবীর গঙ্গাপুত্র সমরে প্রচণ্ড, পাণ্ডবের সৈন্যগণে কইল খণ্ড খণ্ড, দিব্য অস্ত্র মারে বীর পুরিয়া সন্ধান, একবারে আরে বীর শত শত বান, শত শত মহারথী পরয়ে সমরে, সরজালে অন্ধকার করিল অম্বরে, দ্বিতীয় প্রহর যুদ্ধ না হয় বর্ণন, দুইজনে যুদ্ধ করে নহে নিবারণ, রথি রথি মহাযুদ্ধ পদাতি পদাতি, আশোয়ারে আশোয়ারে মত্তে মত্ত হাতি, দুই দলে কোলাহল কৌরব পাণ্ডব, প্রলয়ের কালে যেন উথলে অর্ণব, এইরূপ দুই দলে হইল হানাহানি, লিখিতে না পারি যত পড়িল বাহিনী, বীরের মস্তকেতে ছাইল রণস্থলী, পড়িল অনেক সৈন্য আথালি পাথালি, রথধ্বজ পতাকায় ছাইল মেদিনী, মুকুট কুণ্ডল হার নানা রত্নমণি, মহাবল ভীষ্মবীর গঙ্গার কোমর, পাণ্ডবের বহু সৈন্য করিল সংহার, ভীষ্মের বিক্রম সহে নহি হেনবীর, ভঙ্গ দীর সৈন্যগণ রণে নহে স্থির, কৃষ্ণেরে চাহিয়া পার্থ বলয়ে বচন, শীঘ্রগতি লহ রথ যাদব নন্দন, কালাগ্নি সমান শিক্ষা ভীষ্ম মহাবল, তাহার সংগ্রামে ভাঙ্গে পাণ্ডবের দল, শীঘ্রগতি লহ রথ ভীষ্মের সম্মুখে, আজি যুদ্ধে তাহারে পাঠাবো যমলোক, এত শুনি শীঘ্র রথ লয় নারায়ণ, পার্থে দেখি আগে হইল গঙ্গার নন্দন, ভীমার্জুনে সমাগম হইল দুইজন, দোহাকার অস্ত্রবৃষ্টি না হয় বর্ণন, শিলিমুখ সূচিমুখ পরিঘতমর, অর্ধচন্দ্র ভল্ল আদি মুসল মুদগর, অজমুখ রুদ্রস্ত্র যে বা যত জানে, দোহার উপরে দোহে বর্ষে অনুক্ষণে, তবে ভীষ্ম মহাবীর পুরীর সন্ধান, অর্জুনের উপরে অ্যারিল রুদ্রবান, পঞ্চরুদ্র নাম বান মহাভয়ঙ্কর, ঘোর শব্দে আইসে বান অর্জুন উপর, হাসিয়া অর্জুন বীর পুরীর সন্ধান, ব্রহ্মস্ত্র অ্যারি অস্ত্র কইল খান খান, তবে পার্থ ইন্দ্রদত্ত ভল্ল দিব্যস্বর, আকর্ণ পুরিয়া অ্যারে ভীষ্মের উপর, মহাশব্দে আইসে অস্ত্র গগন মণ্ডলে, প্রলয়ের কালে যেন সমুদ্র উথলে, শীঘ্রহস্তে মহাবীর গঙ্গার নন্দন, ব্রহ্মস্ত্রে অস্ত্র কাটি কইল নিবারণ, অস্ত্র ব্যর্থ গেল পার্থ লজ্জা পাইল মনে, সহস্র তোমর ক্রোধে মারে ততক্ষণে, নিমিষেকে হইল গগনেতে অন্ধকার, স্বরে আবরিল ভীষ্মে না দেখি যে আর, আকাশেতে প্রশংসা করয়ে দেবগণ, ধন্য কুন্তি গর্ভে ধরে দুর্জয় অর্জুন, তবে ভীষ্ম দিব্য অস্ত্র এরে ততক্ষণ, স্বরে স্বর কাটিয়া করিল নিবারণ, দিব্য অস্ত্র পুনর্পি করিল সন্ধান, অর্জুনের শরীরে বিন্ধির 10 বান, 100 বান মারে কৃষ্ণের শরীরে, পঞ্চ বান মারে তার ধ্বজের উপরে, চারি বানে চারি অশ্ব বিন্ধে ততক্ষণ, দুই বানে হাতের কাটিল সরাসন, ধনঞ্জয় অষ্ট গোটা তোমর অ্যারিল, সেই ঘায়ে গঙ্গাপুত্র অচেতন হইল, কবচ হেদিয়া অস্ত্র ফুটিল শরীরে, মূর্চ্ছা হইল ভীষ্মবীর রক্ত পড়ে ধারে, শীঘ্রহস্তে ধনঞ্জয় পাইল অবসর, নানা অস্ত্র অ্যারে কুরুসৈন্যের উপর, শেলশুল শক্তি জাঠা মুসল মুদগর, ভল্ল ভূষণ্ডী গদা পরিঘতমর, অজমুখ শঙ্খ কঙ্কু বান কর্ণিকার, রুদ্রমুখ ক্ষুদ্রমুখ নারা চপার, শেল সূচিমুখ আদি নানা অস্ত্রগণে, জলবৃষ্টি সম অ্যারে ইন্দ্রের নন্দনে, অক্ষয় যুগলতুন পূর্ণ বানময়, কিছু ক্ষয় নহে যত বিন্ধে তত হয়, মারিল যতেক সৈন্য না হয় লিখন, অশ্ব হস্তি পদাতিক না যায় গণন, পড়িল যতেক সৈন্য সমর ভিতরে, অশ্ব হস্তি পদাতিক ভাসে রক্ত পড়ে, সন্ধ্যাকালে দুই দলে হইল মহারণ, দুই দলে বহু সৈন্য হইল নিধন, কাটা গেল পদ কারো কারো হাত শির, মধ্যে মধ্যে কোন বীর হইল দুই চির, ভয়ঙ্কর দেখি রণভূমি লাগে ভয়, অসংখ্য কবন্ধ উঠে হাতে ধনু লয়, শ্মশান সদৃশ হইল নাচে প্রেতগণ, শকুনি গৃধিনীগণে ছাইল গগন, শতধারে মহানদী বহে রক্তজল, শৃগাল কুক্কুরগণ করে কোলাহল,
অস্ত গেল দিবাকর প্রবেশীর রাতি, দুই দল চলি গেলা যে যার বসতি। মুনি বল জন্মে জয় কর অবধান, তৃতীয় দিবস যুদ্ধ হইল সমাধান। মহাভারতের কথা অমৃত সমান, শুনিলে অধর্মখণ্ডে হয় দিব্য জ্ঞান। মস্তকে বন্দিয়া ব্রাহ্মণের পদদ্বন্দ্ব, কাশিরাম দেব কহে পয়ার প্রবন্ধ।